কাছে আসো। আসসালামু আলাইকুম এভরিবডি, হাই দাও। আজকে আমরা ইঞ্জিন ফ্ল্যাশ মারার পরে প্রথম মোবিল চেঞ্জ করব। এটাতে আমি দিব আজকে Moly 10W40 স্টিক ফুললি সিনথেটিক। এটা আজকে এই যে অয়েল ফিল্টার সহ চেঞ্জ করব। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমার যেগুলো লাগবে জিনিসপত্র সব আমি এনেছি। আমার 19 নাম্বার ঢালি লাগবে এল। এটা দিয়ে আমি অয়েল ফিল্টারের নিচে যে ড্রেন নাট আছে ওইটা খুলবো, আর ড্রেন নাটের মোবিল পড়বে এটার ভিতরে। এরকম একটা বানিয়ে নিয়েছি বড় গ্যালন কেটে। সো লেটস গো। সামনে থেকে সরো বাবা। ওখানে আমি ভরেছিলাম মোটুলের মিনারেল, যেহেতু ফ্ল্যাশ মেরেছি। তারপরে চালালাম আপনার 500-550 কিলোর মতো ড্রেন দিয়ে। এখন সিনথেটিক করে একটু ঝাঁকিয়ে নেবেন 5-7 মিনিট পরে, তারপরে মোবিল ঢালবেন। না থাপ্পড় দিন। এখন আমরা এই যে মোবিলের ফিল্টার চেঞ্জ করি। এর জন্য আমাদের লাগবে 8 নাম্বার এল। নাটগুলো পরিষ্কার জায়গায় রাখবে। সরো, সামনে থেকে সরো। এই যে ইঞ্জিন অয়েলের ফিল্টারের হেড, এই যে অয়েল ফিল্টার। আমাদের R15-এ যদি অয়েল ফিল্টার চেঞ্জ করেন তাহলে 950 ml মোবিল দিতে হবে। আর যদি অয়েল ফিল্টার ছাড়া মোবিল দেন তাহলে আপনার 850 ml দিতে হবে। এটা অবশ্যই লক্ষণীয়। এই যে আমি মোবিল ফিল্টার নিয়ে আসছি ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া। এটার কোয়ালিটিটা ভালো। অয়েল ফিল্টারের যে জায়গাটা ওইটা ভালোভাবে পরিষ্কার করবে। এখনো মোবিল করতে পরিষ্কার ন্যাকড়া দিয়ে অয়েল ফিল্টারের জায়গাটা পরিষ্কার করবে। অবশ্যই অয়েল ফিল্টারের যে অয়েল সিলটা আছে এটা লক্ষ্য রাখবেন। এটা যদি কোনো জায়গায় চাপ লাগে তাহলে কিন্তু মোবিল লিক করবে। খুব সেন্সিটিভ একটা ইস্যু। এটা খুব ভালোভাবে লক্ষ্য করে এটা ইনস্টল করবে, জানি কোথাও চাপ না খায়। একটু মোবিল দিয়ে মোবিল ফিল্টারটা ভিজিয়ে নেবেন। আমি একদম 4 লিটারের একটা ক্যান কিনে নিয়েছিলাম Moly। এটাতে হয় কি অনেক কস্টিং বাঁচে। নাটগুলো লাগিয়ে দিবেন ঠিক মতো, তাহলে
বেশি টাইট দিবেন না, কিন্তু টাইট দিবেন। একটু লুজ থাকলেও মোবিল লিক করবে। সেট হয়ে গেল অয়েল ফিল্টার। আর এটা খুব কঠিন কোনো কাজ না। আপনার একটা 8 নাম্বার এল আর নিচের ড্রেন নাট খোলার জন্য একটা 19 নাম্বার এল থাকলেই হবে। তাও বের হচ্ছে না। ড্রেন নাটটা ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ এই জিনিসটা পরিষ্কার করা হয় না, থাকে নিচে কাদা কুদা সবসময় লাগে। ওকে, অনেক বেশি টাইট দিবেন না, হালকা। কাজ প্রায় শেষ, এখন মোবিল ঢালার পালা। যেহেতু মোবিল ফিল্টার একটু দিয়েছি, ধরলাম 20 ml দিয়েছি, তাহলে আমরা এই যে আমার পরিষ্কার করা একটা আছে, এটা ঢালার 930 ml এর মতো, 950 একটু কম নিব। ওকে, একটু কম আছে, পারফেক্ট। এখন ভালো কাজ, আমি একটু পরিষ্কার করে নেব। কিছুক্ষণ এখন আমরা খারাপ মোবিলটা সিস্টেম করব। সেটআপের আগে অবশ্যই জিনিসপত্রগুলো, টুলসগুলা মুছে রাখবে। নাদিয়া ভাইয়াকে দেখে রাখো। দেখেন, শ্বাস মারার পরে কিছু ছোট ছোট মলিকুল পাওয়া গেছে। গাছটাই বাবা দৌড়ায় না, রাস্তায় রিক্সা আছে। ঠিক আছে, আপনাদেরকে দেখাই। ট্রিপ 1-এ হচ্ছে এয়ার ফিল্টারের
575 কিলোমিটার গেছে। আর ট্রিপ 2-তে হচ্ছে মোবিল ড্রেন দিলাম 547 কিলো, মানে এটা আমি 0 বানাই দিলাম। ওকে, তাহলে সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিভিন্ন ধরনের বাইক সংক্রান্ত তথ্য এবং ট্যুরের জন্য ভিজিট করবেন আমার সারওয়ার 13 চ্যানেলটি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।